আসসালামু আলাইকুম। বিডি 2020 সব রিভার্স এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি ওয়ালটন থেকে বলছিলাম। আমাদের শোরুমটা ওয়ালটন প্লাজা মিরপুর 1-এ অবস্থিত। তো আজকে আমি আপনাদের কিছু ফ্রিজ এর ব্যাপারে কিছু ধারণা দেব। সেটা হচ্ছে যে ফ্রিজের মডেল এবং প্রাইস সম্পর্কে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী যে কোনো ভিডিও মিস না করেন। তো শুরু করি আমরা ফার্স্ট এই ফ্রিজটা থেকে। এই ফ্রিজটার মডেল নাম্বার হচ্ছে 2EO GDEL। মেনলি ফ্রিজটা গ্লাস ডোরের ফ্রিজ। আমাদের মেনলি দুই রকমের ফ্রিজ হয়, তো এর মধ্যে হচ্ছে গ্লাস ডোর একটা লেটেস্ট মডেল আর কি। তো এটার প্রাইস হচ্ছে 28,500 টাকা। এই ফ্রিজের মেন স্পেশালিটি হচ্ছে এখানে আপনার কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। ভোল্টেজ স্টেবিলাইজার এখানে বিল্ডিং করা আছে, ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া আপনি ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। সে প্রযুক্তিটা আমাদের এখানে ইউজ করা হচ্ছে এখন অনেকগুলো ফ্রিজেই। এটার 12 বছরের গ্যারান্টি আছে কম্প্রেসারের, পার্টসের হচ্ছে 4 বছর, আর বিক্রয়ের পর আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর। ফার্স্ট ইয়ারে হোম সার্ভিসটা ফ্রি আমাদের সকল ফ্রিজের ক্ষেত্রে। সেকেন্ড ইয়ার থেকে যখন আপনি হোম সার্ভিস নেবেন সেক্ষেত্রে আপনাকে একটা কনভেন্স দিতে হবে। আচ্ছা শিওর। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আমাদের উপরেও নর্মাল হয়, নিচেও ডিপ হয়। সো এটা ফ্রিজটার মধ্যে হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। অনেকে ফ্রিজের সিএফটি হিসাব করে। সিএফটি হিসাবে এই ফ্রিজের সিএফটি হচ্ছে আপনার 14.5 সিএফটি। জি, জি নর্মালটা নিচে আর হচ্ছে ডিপটা হচ্ছে উপরে। কত সিফটি? এটা 14.5 সিএফটি। এটার দাম হচ্ছে 28,500 টাকা। এটা গ্লাস ডোরের ফ্রিজ। ওকে, নেক্সট আমরা এই ফ্রিজটা আসতে পারি। এটা হচ্ছে 2D4 RX, এটা হচ্ছে মডেল। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 24,600 টাকা। এবং আমাদের ফ্রিজের স্পেশালিটি হচ্ছে ফ্রিজগুলোতে এনার্জি রেটিং একটা স্টিকার থাকে। এটা মানে হচ্ছে BSTA দ্বারা এই ফ্রিজটার এনার্জি সেভ করবে আপনার 60%। বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা কনফিগারেশনটা হচ্ছে, এটা যদি আমরা সিএফটি হিসাব করি এটাও আপনার 14 থেকে 14.5 সিএফটির মধ্যে পড়বে। এটা হচ্ছে গ্লাস ডোর না, এটা গ্লাস ডোর ছাড়া। আমাদের দুই রকমের ফ্রিজের মধ্যে একটা হচ্ছে গ্লাস ডোর, একটা গ্লাস ডোর ছাড়া, যেটা সেটা হচ্ছে গ্লাস ডোর ছাড়া। এটাও কম্প্রেসারের 12 বছরের গ্যারান্টি, পার্টসের হচ্ছে 4 বছর, আপনার ফুল সার্ভিস 5 ইয়ার্স। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল ইউজের ক্ষেত্রে। জি শিওর। এটা হচ্ছে নর্মাল নিচে, ডিপ উপরে। জি শিওর। আমরা এখন নেক্সট ফ্রিজে আসি। এটা হচ্ছে আমাদের বেভারেজ কুলার। মেনলি যেগুলো হচ্ছে আপনার অনেক সুপার শপে, অনেক দোকানে, অনেক রেস্টুরেন্টে এগুলো ইউজ হয়, সেই টাইপের ফ্রিজ হচ্ছে এটা। এটাকে আমরা বেভারেজ কুলার বলি। এই ফ্রিজটা হচ্ছে অন্যান্য ফ্রিজ তুলনায় সম্পূর্ণ আলাদা, কারণ এটা এজ লাইক অফ কমার্শিয়াল ফ্রিজ বলা যায়। এখানে আপনি যেমন কোক, জুস, আদার্স যে আইটেমগুলো আছে, ড্রিঙ্কস টাইপের যেগুলো, সেগুলো রাখতে পারবেন এখানে। এটা মেনলি যারা বিজনেস করে, দোকান যাদের আছে, রেস্টুরেন্টে যারা আছে, তাদের ক্ষেত্রে এই ফ্রিজটা হচ্ছে মেনলি ইউজেবল। এটা মডেল নাম্বার হচ্ছে WBB2FO, আর এটা প্রাইস হচ্ছে 34,990 টাকা। জি, কমার্শিয়ালের ক্ষেত্রে এটা হচ্ছে মেনলি ইউজ হয়। ওকে, নেক্সট হচ্ছে এই ফ্রিজটা দেখতে পারি। এটা হচ্ছে 2D4 GDXX, এটার মডেল নাম্বার। এটা হচ্ছে গ্লাস ডোরের ফ্রিজ। এটা তো আপনার আগের যে ফ্রিজটা ছিল সেটার মতো এনার্জি রেটিং স্টিকার দেওয়া আছে। এটা BSTA দ্বারা পরীক্ষিত। এটা আপনার বাসায় বিদ্যুৎ সেভ করবে। সেম এটারও 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। সিএফটি হিসাব করলে এটাও 14 থেকে 14.5 সিএফটির মধ্যে পড়বে। এটা হচ্ছে নর্মাল, আর উপরে হচ্ছে ডিপ। জি, কত লিটার বা কত ইয়া পর্যন্ত? আসলে অনেকগুলো হচ্ছে 50-50 হয়, 60-40 হয়। তো এটা আই থিঙ্ক 60-40-র মধ্যে পড়বে, কারণ এটা উপরে একটু ছোট, নিচের পার্টটা হচ্ছে বেশি বড়। সেক্ষেত্রে নরমালটা একটু বড় না? জি জি জি, নরমালটা একটু বড়।
এখানে যেমন আপনি দেখতে পাচ্ছেন যেখানে ডিম রাখার জন্য যে কেসটা ইউজ করা হয় সেটা আছে। এখানে আদার্স যে আইটেমগুলো ফ্রুটস আইটেম সেগুলো রাখতে পারবেন, এবং আদার্স খাবার দাবার রাখার পার্ট হচ্ছে এটা নর্মাল। এটার দাম পড়তেছে কত? এটার দাম হচ্ছে 26,950 টাকা। 26,950। জি। নেক্সট কোন জিনিসটা দেখব? নেক্সট এটার মডেল নাম্বার হচ্ছে 2B6 GDL। এই ফ্রিজটাতেও হচ্ছে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আমাদের আরেকটা ফ্রিজ এর আগে ফার্স্টে ছিল, এটা হচ্ছে সেকেন্ড। এটাতে স্টেবিলাইজার অলরেডি বিল্ডিং করা আছে। এটাতে হচ্ছে কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি। এটা গ্লাস ডোরের ফ্রিজ আর কি। এখানে আরেকটি স্টিক হচ্ছে ন্যানো হেলথ কেয়ার, মানে আপনার যে ফুডগুলো যেখানে থাকবে এখানে সেটার একটা টেকনোলজি হচ্ছে এটা। যেমন দেওয়া আছে ন্যানো সিলভার কিপস ইন্টেরিয়র অফ ফ্রিজ ফ্রেশ অ্যান্ড হেলদি, কিপস ফুড ফ্রেশ ফর লঙ্গার, অ্যাভয়েডস হার্মফুল ব্যাকটেরিয়া, প্রিভেন্টস ব্যাড ডোর, ইকোলজিক্যাল সেফ। এটা কত সেফটি ভাই? এটা সেফটি করলে 14 থেকে 14.5 সেফটির মধ্যে পড়বে। বেসিক্যালি আমাদের এই ফ্রিজগুলো হচ্ছে মোটামুটি একই মানে সাইজের আর কি। এবং 244 হচ্ছে এর আগেরটা ছিল, এটা হচ্ছে 252, জাস্ট 8 লিটারের ডিফারেন্স আর কি। এখন কত পড়বে? এটা প্রাইস হচ্ছে 31,500 টাকা। 31,500। জি। এখন মেনলি সব ফ্রিজ হচ্ছে লিটারেই কাউন্ট হয়, সিএফটি হিসাবটা এখন আর ওরকম নাই। এটা কত লিটারের? এটা হচ্ছে 252 লিটার টোটাল ফ্রিজের ক্যাপাসিটি, আর যদি ভিতরে ক্যাপাসিটি দেয় তাহলে হচ্ছে 238। নেক্সট হচ্ছে একটা মডেল, এটা হচ্ছে WFB 2B6। এটা গ্লাস ডোরের না, এটা গ্লাস ডোর ছাড়া। এটাও সেম ক্যাপাসিটির 252 লিটার। এটা হচ্ছে ডিপটা নিচে, এটা বক্স সিস্টেম। জি, এটা কালারটা খুব সুন্দর। ফ্রিজটা আসছে আমাদের এখানে নতুন। এখানে আপনার কি কি আইটেম রাখতে পারবেন, কোন পার্টটা কোনটা সেটার একটা ইন্ডিকেশন দেওয়া আছে। মানে এখানে মাছ মাংস, মানে এটা ডিপটা আর কি সেটা বোঝানো হয়েছে এখানে। জিপটা নিচে হলে সাধারণত এমন অনেক সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, অনেকে নিচে ডিপ পছন্দ করে। হ্যাঁ, কারণ ড্রয়ার থাকে, ড্রয়ারের জন্য সুবিধা হয় ইউজ করতে। আর এটা নরমালটা দেখি তো। হ্যাঁ শিওর। আচ্ছা ভাই, এটার প্রাইস হচ্ছে 27,100 টাকা। 27,100। জি। নেক্সট অন্য একটা কনফিগারেশন দেখি, তো ছোট ফ্যামিলির জন্য হয় না? ছোট ফ্যামিলির জন্য দেখতে যাচ্ছে ছোট ফ্যামিলি। শিওর, এটা দেখতে পারেন। এটা ছোট, এটা একটু ছোট ওগুলো তুলনায়। এটা 12.5 সিফটের মধ্যে হবে। হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে 2BO GDXX। এর কনফিগারেশনটা একটু বলুন। জি, এটা হচ্ছে আপনার 220 লিটার টোটাল ফ্রিজ ক্যাপাসিটি, আর ভিতরেরটা হচ্ছে আপনার 205। এটা হচ্ছে নিচে ডিপ, উপরের ডিপ, নিচে নর্মাল। ডিপটি একটু দেখি ভাই, ডিপটি। শিওর। তাহলে এটার দাম পড়তেছে কত? এটার প্রাইস হচ্ছে 27,790 টাকা। 25,790। জি। এই ছিল আমাদের আজকে ফ্রিজের কালেকশন। সো আমাদের একটা অফার চলতেছে ওয়ালটনের পক্ষ থেকে, সেটা হচ্ছে আপনি যেখান থেকে আমাদের ওয়ালটনের শোরুম থেকে যদি ফ্রিজ পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনি 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত যে কোনো অ্যামাউন্টের ক্যাশ ভাউচার পেতে পারেন। সো এই অফারটা আমাদের ডিজিটাল ক্যাম্পেইন সিজন 7 হিসেবে চলতেছে, এবং এটা আগামী নির্দেশনা না পাওয়া পর্যন্ত এটা চলতে থাকবে। তো আশা করি আপনারা এই অফারের দ্বারা সবাই উপকৃত হবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 9 দারুসালাম রোড, মিরপুর 1। এটা হচ্ছে আপনার টেকনিক্যাল দিকে যদি আপনি আসেন, সেক্ষেত্রে টেকনিক্যাল থেকে মিরপুরের দিকে সোজা আসতে হাতের বাঁ দিকে পড়বে এটা। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।